प्रिय शिक्षार्थीबृंद तुम्हारा केमन आछो आशा करी भलो आछो। आमी मोहम्मद जहिरुल इस्लाम प्रभाषक अर्थनीति विभाग तेजगांव महिला कलेज। आमी आज के माइक्रो इकोनॉमिक्स एर एक क्लास निब मार्केट और हमारे टॉपिक सभी आज परफेक्ट कम्पिटिशन मार्केट नहीं अलरेडी दो तीन टा क्लास नहीं आज के अकाउंटिंग फिनेंस एवं मैनेजमेंट फर्स्ट ईयर अकाउंटिंग फिनेंसर फर्स्ट ईयर माइक्रो इकोनॉमिक्स क्लास नेब। आज के हमें टॉपिक्स हे परफेक्ट कम्पिटिशन। एक क्वेश्चन लिखी पूर्ण प्रतियोगितामूलक बाजारे फार्मे स्वल्पकालीन भारसाम्य जेटा के इंग्लिशे लेखा है शॉर्ट रन इक्विलिब्रियम ऑफ ए फार्म अंडर परफेक्ट कम्पिटिशन। शॉर्ट रन इक्विलिब्रियम ऑफ ए फार्म अंडर परफेक्ट कम्पिटिशन। एखन आमरा प्रथमे स्वल्पकाल काके बोले एटा एकटु बुझते हबे। स्वल्पकाल एवं दीर्घकाल फार्मेर उपादानेर उपर भित्ति करे फार्म के दुई भागे भाग करा हय। उत्पादन प्रकृतर ऊपर भित्ति कर फार्म जो उपकरणगुलो उत्पादन काजे व्यवहार करे से उपकरणगुलो साधारण दुधरण एर उपर भित्ति करेई साधारण स्वल्पकाल एवं दीर्घकाल निर्धारित है। ताहले स्वल्पकाल बोलते आमरा बुझी कि स्वल्पकाल बा शॉर्ट टर्म होच्छे फार्मेर उपादान होच्छे दुधरण उपादान आछे बा उपकरण दुधरण उपकरण हलो स्थायी उपकरण और तो हे अस्थायी उपकरण। अस्थायी उपकरण स्वल्पकाल बोलते ओई समय जे समय फार्म तार स्थायी उपकरण परिवर्तन करार सुयोग थाके ना शुधुमात्र अस्थायी उपकरण परिवर्तन करे उत्पादनेर परिमाण ह्रास बृद्धि करते पारे उत्पादन बाढ़ानो बाढ़ाते पारे बा कमाते पारे सेटा अस्थायी उपकरण ह्रास बृद्धि करार माध्यमे। किन्तु स्थायी उपकरण से परिवर्तन करते पारे ना जतक्षण पर्यन्त से स्थायी उपकरण परिवर्तन करार सुयोग थाके ना ततक्षण पर्यन्त से स्वल्पकाले थाके। एवं स्थायी उपकरणगुलो कि स्थायी उपकरण बोलते आमरा बुझी दालान कोटा तारपरे यंत्रपाति कलकारखाना दालान तारपरे कोटा तारपरे यंत्रपाति यंत्रपाति भवन बिल्डिंग इत्यादि जेगुला साधारणत एइगुला फार्म फार्मेर स्थायी उपकरण एगुला फार्म उत्पादने जावर आगे एगुला के फिक्स्ड कस्ट बला है स्थिर उपकरण एगुला के स्थिर उपकरण बोले स्थायी बा स्थिर उपकरण एटाके आबार स्थिर उपकरण बला है फिक्स्ड कस्ट फिक्स्ड फैक्टर स्थिर उपकरण और एटाके बला है परिवर्तनशील उपकरण परिवर्तनशील उपकरण ताहले बा अस्थायी उपकरण परिवर्तनशील उपकरणेर मध्ये आमरा जानि श्रम तारपरे काँचामाल इत्यादि। ताहले आमरा स्वल्पकालटा आबार बुझछि स्वल्पकाल होच्छे एमन एकटि समय मेयाद जे समय मेयादे फार्म स्थिर उपकरण परिवर्तन करार करे उत्पादनेर परिमाण ह्रास बृद्धि करते पारे किन्तु परिवर्तनशील उपकरण सरि परिवर्तनशील उपकरण बा अस्थायी उपकरण परिवर्तन करे उत्पादनेर परिमाण ह्रास बृद्धि करते पारे किन्तु स्थायी उपकरण बा स्थिर उपकरणेर परिवर्तनेर कोनो सुयोग थाके ना स्थिर उपकरण परिवर्तनेर कोनो सुयोग परिवर्तन करार सुयोग थाके ना बा स्थिर उपकरण परिवर्तन करे তার উৎপাদনের পরিমাণ হ্রাস বৃদ্ধি করার কোনো সুযোগ থাকে না তা অতক্ষণ পর্যন্ত ফার্ম স্বল্প মেয়াদে বা স্বল্পকালে থাকে। এক কথায় স্বল্পকাল হচ্ছে যেখানে ফার্মের স্থির এবং পরিবর্তনশীল উপকরণ দুটি উপকরণ একই সাথে বিদ্যমান থাকবে তাকে বলা হবে স্বল্পকাল। আর দীর্ঘকাল বলা হবে যখন তার সব উপকরণ পরিবর্তনশীল হয়ে যাবে কোনো স্থির উপকরণ থাকবে না সব উপকরণ পরিবর্তনশীল তখন তাকে ফার্মকে বলা হবে দীর্ঘকাল। তাহলে আমরা স্বল্পকালে ফার্মের ভারসাম্য ব্যাখ্যা করছি। স্বল্পকাল সাধারণত তাহলে ভারসাম্য মানে কি? আচ্ছা স্বল্পকালে ফার্ম তিন ধরনের অবস্থার সমীক্ষণে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম একটা পূর্ণ প্রতিযোগী ফার্ম স্বল্পকালে তিন ধরনের অবস্থার সম্মুখীন হয়। এক নম্বর হচ্ছে অস্বাভাবিক মুনাফা
মুনাফা অর্জন করে, সে ভারসাম্য অর্জন করে। দুই নম্বর হচ্ছে স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা। এবং তিন নম্বর হচ্ছে লস বা লোকসান বা ক্ষতি। এটাকে অস্বাভাবিক মুনাফাকে সুপার নর্মাল প্রফিট বলে ইংলিশে, সুপার নর্মাল প্রফিট, এটাকে বলা হয় নর্মাল প্রফিট। এটাকে বলা হয় লস। তাহলে স্বল্পকালে, আমরা স্বল্পকাল কাকে বলে সেটা ব্যাখ্যা করলাম। এখন এই স্বল্পকালে একটি পূর্ণপ্রতিযোগী ফার্ম এই তিন ধরনের অবস্থার সম্মুখীন হয়ে ভারসাম্য অর্জন করে। এক নম্বর হচ্ছে অস্বাভাবিক মুনাফা অর্জন করে, সে ভারসাম্য অর্জন করতে পারে। দুই নম্বর হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন করে, সে ভারসাম্য অর্জন করতে পারে। তিন নম্বর হচ্ছে লোকসান বা ক্ষতি করেও সে উৎপাদন কার্যক্রম চালিয়ে যেতে পারে। তাহলে আমরা ভারসাম্য কাকে বলে এখন একটু বলি। তাহলে আমরা স্বল্পকালে একটি ফার্ম তিন ধরনের অবস্থার সম্মুখীন হয়ে ভারসাম্য অর্জন করতে পারে। এখন ভারসাম্য কী? ভারসাম্য হচ্ছে এমন একটি অবস্থা যে অবস্থায় ফার্মের উৎপাদন সর্বোচ্চ উৎপাদন নির্দেশ, সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন স্তর। ভারসাম্য কী? ভারসাম্য হচ্ছে সর্বোচ্চ মুনাফা নির্দেশক, মুনাফার স্তর বা মুনাফা নির্দেশক উৎপাদন স্তর। অর্থাৎ যে স্তরে ফার্মের মুনাফা সর্বোচ্চ হয়, যে উৎপাদন স্তরে ফার্মের মুনাফা সর্বোচ্চ হয়, সেই উৎপাদন স্তরে ফার্ম ভারসাম্য অর্জন করে। তাহলে ফার্মের ভারসাম্য অর্জন বা মুনাফা সর্বোচ্চকরণের শর্ত হচ্ছে দুইটি। একটি পূর্ণপ্রতিযোগী ফার্মে মুনাফা বা ভারসাম্য অর্জনের শর্ত হচ্ছে কয়টি? ভারসাম্য শর্ত বা মুনাফা সর্বোচ্চকরণের শর্ত। অর্থাৎ ভারসাম্য তখনই অর্জন করবে যখন তার মুনাফা সর্বোচ্চ হবে, অথবা মুনাফা যেখানে সর্বোচ্চ হবে সেখানে ফার্ম ভারসাম্য অর্জন করবে, ঘুরে বলা যায়। তাহলে ভারসাম্য শর্ত হচ্ছে দুইটি। এক নম্বর হচ্ছে এম আর ইকুয়াল টু এম সি। এম আর মানে হচ্ছে গড় আয় ইকুয়াল টু প্রান্তিক খরচ, এম সি মানে প্রান্তিক খরচ বা মার্জিনাল কস্ট। এম আর মানে হচ্ছে মার্জিনাল রেভিনিউ ইকুয়াল টু মার্জিনাল কস্ট বা আমরা এটা লিখতে পারি গড় আয় সমান সমান প্রান্তিক খরচ। মার্জিনাল রেভিনিউ ইকুয়াল টু মার্জিনাল কস্ট অথবা প্রান্তিক আয় প্রান্তিক খরচ এক নম্বর শর্ত, ভারসাম্যের এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে তাহলে প্রশ্নটা আমাদের এখন দরকার নাই, আমরা প্রশ্ন তো অলরেডি জেনে গেছি। তাহলে দুই নম্বর শর্ত কি? দুই নম্বর শর্ত হচ্ছে ভারসাম্যের দুই নম্বর শর্ত বা মুনাফা পূর্ণপ্রতিযোগিতা ফার্মে একটি ফার্মের মুনাফা অর্জনের দ্বিতীয় শর্ত হচ্ছে এম আর রেখাকে নিস দিক থেকে সেট করবে, অর্থাৎ এটার ব্যাখ্যা আমরা বলতে পারি যে এমসি রেখার ডাল গ্যাটার এমআর রেখার ডাল। তাহলে আমরা ভারসাম্যের দুটা শর্ত, ভারসাম্য বিন্দুতে এমআর ইকুয়াল টু এমসি হবে এবং এমসি রেখা এমআর রেখাকে নিজ দিক থেকে সেট করবে, এটার ব্যাখ্যা বলা যায়। অর্থাৎ এমসি রেখার ডাল গ্যাটার দেন এমআর রেখার ডাল থেকে বেশি হবে। এখন আমরা
ফার্মের অস্বাভাবিক মুনাফা দেখাব। তাহলে আমরা এই দুইটা শর্তের ভিত্তিতে আমরা এখন চিত্রের মাধ্যমে ফার্মের অস্বাভাবিক মুনাফা দেখাব। আমরা এই দুইটা শর্ত এখানে ছোট করে লিখে রাখি। এক নম্বর শর্ত হচ্ছে এগুলো আমাদের লাগবে MR ইকুয়াল টু MC, এবং দুই নম্বর শর্ত হচ্ছে স্লোপ অফ, ইংলিশে লিখে রাখি স্লোপ অফ MC গ্রেটার স্লোপ অফ MR। ফার্মের অস্বাভাবিক মুনাফা ব্যাখ্যা করবো। এক নম্বর অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এটাকে সুপার নর্মাল প্রফিট বলা হয়, ইংলিশে সুপার নর্মাল প্রফিট। সুপার নর্মাল আবার কেউ অ্যাবনর্মাল বলে, অ্যাবনর্মাল বা অস্বাভাবিক মুনাফা, আবার কেউ বলে ইকোনমিক প্রফিট, আবার কেউ বলে অ্যাক্সেস প্রফিট, যে যেটাই বলে। তা কেউ বলে সুপার নর্মাল প্রফিট, কেউ বলে অ্যাবনর্মাল প্রফিট, কেউ বলে ইকোনমিক প্রফিট, কেউ বলে অ্যাক্সেস প্রফিট। তো আমরা সুপার নর্মাল প্রফিটে বলি। তাহলে অস্বাভাবিক মুনাফা অর্জন করে, তো অস্বাভাবিক মুনাফা অর্জন করেও আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের পি রেখা, MR রেখা, AR রেখা এটা ভূমি অক্ষের সমান্তরাল হয়ে যায়। কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের যে বৈশিষ্ট্যগুলো আছে, এখানে কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে, এবং পণ্য যে পণ্যটি থাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের পণ্যটি হচ্ছে সম্পূর্ণ সমজাতীয় পণ্য। এই বৈশিষ্ট্যগুলোর কারণে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের একটা ফার্মের গড় আয় রেখা, দাম রেখা এবং চাহিদা রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়ে যায় মুনাফা। তাহলে এটা হচ্ছে ফার্মের AR MR ইকুয়াল টু P। এটা হচ্ছে AC রেখা, AC রেখা সর্বনিম্ন বিন্দু দিয়ে MC যায়, এটা হচ্ছে MC। তাহলে MC রেখা যেখানে AC সেট করে MR সেট করেছে আমাদের, সেখানে ভারসাম্য পরিমাণ নির্ধারিত হবে। এখন AC অনুযায়ী আমাদের, তাহলে এটাকে আমরা যদি P0 দিই, এটাকে P1 দিলাম, এটাকে E0, এটাকে E1 দিলাম। তাহলে এই যে শ্যাডো এরিয়া, এটা হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা। এটা হচ্ছে অস্বাভাবিক শ্যাডো এরিয়াটা, তথা আমরা এটা বের করে দেখাবো, তথা P0, E0, E1, P1 এভাবে লিখতে পারি আমরা, P1, P0, E0, E1। এটা হচ্ছে আমাদের, এই শ্যাডো এরিয়াটা হচ্ছে আমাদের কি অস্বাভাবিক মুনাফা। এটা আমরা এখন বের করে দেখাবো। তো অস্বাভাবিক মুনাফা অর্জনের শর্ত হচ্ছে কি, AR গ্রেটার দেন AC হবে, অর্থাৎ একক প্রতি আয় একক প্রতি খরচ থেকে বেশি হবে। তো আমাদের একক প্রতি আয় হচ্ছে, আয় রেখা হচ্ছে এটা MR রেখা। তো এখানে MR রেখা AC রেখার উপরে, তাহলে বোঝা যাচ্ছে আমাদের AC গ্যাটার দেন MR গ্যাটার দেন AC। সুতরাং আমরা এই শর্ত বলতে পারি যে পাই গ্যাটার দেন 0, তার মানে অস্বাভাবিক মুনাফা অর্জন করছে। এখন আমরা অস্বাভাবিক মুনাফা এখানে কতটুকু এটা আমরা দেখাবো। আমরা জানি মুনাফা সমান হচ্ছে কি, মোট আয় মাইনাস মোট ব্যয়, মোট আয় মাইনাস মোট ব্যয়, বা মুনাফা সমান আমরা লিখতে পারি মুনাফা সমান পাই, মোট আয় সমান হলো TR, আর মোট ব্যয় সমান হচ্ছে TC, বা আমরা লিখতে পারি পাই সমান TR সমান হচ্ছে P×Q। অর্থাৎ দাম দিয়ে এই দাম হচ্ছে এটা, আর পরিমাণ হচ্ছে এটা, এটা হচ্ছে পরিমাণ, বিক্রয় পরিমাণ বা যেটাই বলি, আর এটা হচ্ছে দাম, তারপরে গড় খরচ, পান্তিক খরচ যা আছে সব এদিকে, AC, MC, AR, MR, P ইত্যাদি লম্ব অক্ষে বা ওয়াই অক্ষে। তাহলে আমরা মোটায় পাচ্ছি
বিক্রয়ের পরিমাণকে দাম দিয়ে গুণ করলে মোটায় পাচ্ছি। তাহলে আমাদের এখানে মোটায় হবে কি, এটা হচ্ছে বিক্রয়ের পরিমাণ, ইজিরু বিন্দুতে আমাদের ভারসাম্য, কারণ সেখানে ভারসাম্যের দুইটা শর্ত যে এম আর ইকুয়াল টু এম সি এবং স্লোপ অফ এম সি গ্রেটার দেন স্লোপ অফ এম আর, দুইটাই পালিত হয় ইজিরু বিন্দুতে। এই যে এম আর রেখা এবং এম সি রেখা, তাহলে এখানে সমান, এই যে এম সি রেখা, এম সি রেখা এটা এই ইজিরু বিন্দুতে এম আর রেখাকে সেট করেছে এবং এখানে নিচের দিক থেকে সেট করেছে, তাহলে এম আর ইকুয়াল টু এম সি এখানে হয়েছে, আবার নিচের দিকে সেট করেছে, অথবা স্লোপ অফ এম সি গ্রেটার দেন স্লোপ অফ এম আর, এম সি রেখা খাড়া এম আর রেখা সমান, তার মানে এটার স্লোপ বেশি, যে রেখা যত খাড়া ওই রেখার স্লোপ তত বেশি, আর যে রেখা যত ফ্ল্যাট ওই রেখার স্লোপ তত কম। সুতরাং সেই হিসাবে আমরা বলতে পারতেছি ইজিরু বিন্দুতে ভারসাম্যের এই দুইটা শর্ত দুটা শর্ত পালিত হয়েছে, এই জন্য ইজিরু বিন্দু হচ্ছে ফার্মের মুনাফা সর্বোচ্চকরণ বিন্দু বা ভারসাম্য বিন্দু। তো সুতরাং আমরা ফাই ইকুয়াল টু বলতে পারি ফি ইনটু কিউ মাইনাস টিসি সমান সমান আমরা জানি এ সি ইনটু কিউ, এ সি ইনটু কিউ, অর্থাৎ একক প্রতি একক প্রতি খরচ দিয়ে যদি আমরা পরিমাণকে গুণ করি তাহলে আমরা মোট খরচ পেয়ে যাব। তাহলে আমাদের এখানে বা পাই সমান সমান কি পি ইনটু কিউ, পি ইনটু কিউ, তাহলে পি হচ্ছে ওপি, ওপি হচ্ছে আমাদের দাম, তাহলে ও পি জিরো ইনটু ও কিউ জিরো, ও কিউ জিরো মাইনাস এসি হচ্ছে আমাদের এই এসি রেখা অনুযায়ী এসি হচ্ছে ই ওয়ান কিউ জিরো, এটা হচ্ছে একক প্রতি এসি গড় খরচ। তাহলে গড় খরচ আমরা যদি গড় খরচ পাবো কীভাবে, এসি দিয়ে মোট বিক্রয় পরিমাণকে গুণ করতে হবে, তাহলে আমরা পাবো কি অথবা আমরা ও ও পি ওয়ান দিয়ে, এটা এই ও পি ওয়ান যতটুকু ও ই ওয়ান কিউ জিরো একই কথা, ই ওয়ান কিউ জিরো একই কথা, তাহলে আমরা এসি সমান সমান পাইলাম কি ই ওয়ান কিউ জিরো ইনটু ও কিউ জিরো, ই ওয়ান কিউ জিরো ইনটু ও কিউ জিরো, তাহলে আমাদের ও পি সমান সমান হচ্ছে কি ও পি জিরো ই জিরো কিউ জিরো, এটা হচ্ছে আমাদের টিআর, আর আমাদের টিসি হচ্ছে কি ও পি ওয়ান ই ওয়ান ও পি ওয়ান ই ওয়ান কিউ জিরো, ই ওয়ান কিউ জিরো, ঠিক আছে, ও পি ওয়ান অর্থাৎ ও পি ওয়ান ই ওয়ান কিউ জিরো, এটা হচ্ছে আমাদের এসি টিসি, আর ও পি জিরো ই জিরো কিউ জিরো, ও পি জিরো ই জিরো কিউ জিরো, এটা হচ্ছে আমাদের টিআর। তাহলে এই এখান থেকে এই পুরো এরিয়া থেকে এই এরিয়াটা বাদ দিলে থাকে কি পি ওয়ান পি জিরো ই জিরো ই ওয়ান, সুতরাং আমাদের মুনাফা সমান সমান হচ্ছে কি পি ওয়ান পি জিরো ই জিরো ই ওয়ান, এটাই হচ্ছে আমাদের অস্বাভাবিক মুনাফা, এটাই হচ্ছে অস্বাভাবিক মুনাফা। অর্থাৎ তাহলে আমরা চিত্রের মাধ্যমে দেখালাম এই শেডেড এরিয়াটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। তো অস্বাভাবিক মুনাফা বের করতে হলে আমাকে আমাদের এই সূত্রে ফেলতে হবে মুনাফা সমান সমান আমরা জানি টিআর মাইনাস টিসি, আর টিআর সমান সমান পি ইনটু কিউ, এখানে পি হচ্ছে ও এ পি জিরো, দাম হচ্ছে এই যে আমাদের এ আর রেখা এম আর রেখা এবং পি রেখা, তো সেই অনুযায়ী আমাদের এটা হচ্ছে এই রেখাটা হচ্ছে পি রেখা, তো সুতরাং দাম হচ্ছে এটা, আর এই পুরোটা দিয়ে তাহলে ও পি জিরো হচ্ছে আমাদের দাম, আর ও পি জিরো দিয়ে আমরা পরিমাণকে গুণ করব, অর্থাৎ পি দিয়ে কিউকে গুণ করলে হয় আমাদের ও পি জিরো ইনটু ও কিউ জিরো, হ্যাঁ এটা গুণ করলে আমরা পাই এটা ও পি জিরো ই জিরো কিউ জিরো, এটা হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ, টোটাল রেভিনিউ, এই পুরাটা এই পুরো এরিয়াটা হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ, কারণ আমরা দাম দিয়ে যদি পরিমাণকে গুণ করে আমরা মোটাই পাই। একজন বিক্রেতা যখন সে তার 10 একক পণ্য 20 টাকা দামে বিক্রি করে তাহলে তার 200 টাকা টিআর হচ্ছে 200 টাকা, তো সে অনুযায়ী আমাদের এটা যদি আমরা 10 টাকা ধরি, এটা যদি 10 একক ধরি, আর এটা যদি 20 টাকা ধরি, তাহলে আমাদের এখানে এই ও পি জিরো ই জিরো কিউ জিরো জায়গায় আমাদের 200 টাকা হবে যদি সংখ্যায় আমরা প্রকাশ করি। অনুরূপভাবে আমরা যদি এখানে খরচ যদি পাঁচ হয় এবং আমাদের বিক্রয় যদি 10 হয় তাহলে আমাদের মোট টিসি হচ্ছে কি
পাঁচ দিয়ে যদি আমরা দশকে গুণ করে দিলে পঞ্চাশ, তাহলে আমাদের মুনাফা হবে 150। এভাবে আমরা সংখ্যায় করে দেখাতে পারি। অথবা এটা যদি ২০ হয় তাহলে এটা দশ হবে, দশ হলে এখানে ১০০ হবে, তাহলে ২০০ থেকে ১০০ বাদ গেলে আমাদের ১০০ অস্বাভাবিক মুনাফা থাকে। তাহলে অস্বাভাবিক মুনাফা কী? আমরা আগে অস্বাভাবিক মুনাফা হলো স্বাভাবিক মুনাফা থেকে যে অতিরিক্ত মুনাফা একটি ফার্ম বা একজন বিক্রেতা অর্জন করে বা লাভ করে সেটাই হচ্ছে অস্বাভাবিক মুনাফা, অর্থাৎ স্বাভাবিক মুনাফার উপরে। এবং স্বাভাবিক মুনাফা কী? স্বাভাবিক মুনাফা হচ্ছে যতটুকু পর্যন্ত মুনাফা বা যতটুকু পর্যন্ত লাভ পেলে একটি ফার্ম উৎপাদন ছেড়ে যাওয়ার ইচ্ছা পোষণ করে না, অর্থাৎ উৎপাদন ন্যূনতম যতটুকু পর্যন্ত প্রফিট বা মুনাফা পেলে একটি ফার্ম উৎপাদন ত্যাগ করে না, সেটাই হচ্ছে স্বাভাবিক মুনাফা। অর্থাৎ এক কথায় সংগঠকের বা ফার্মের মালিক যে বেতন, এটাই হচ্ছে স্বাভাবিক মুনাফা, এটাই হচ্ছে স্বাভাবিক মুনাফা। তাহলে এই স্বাভাবিক মুনাফার উপর যদি মুনাফা অর্জিত হয় সেটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। তাহলে আমরা এইভাবে সমীকরণ এবং চিত্রের সাহায্যে অস্বাভাবিক মুনাফা দেখাতে পারি। আচ্ছা, আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। আমি ক্লাসে আমরা স্বাভাবিক মুনাফা এবং লস দেখাবো।